সামনেই চলে এসেছে ভাইফোঁটা, বাঙালিদের আরেকটি প্রাণের উৎসব, ভাই বোনেদের উৎসব। ভাইফোঁটা উপলক্ষে আজকে আমি তৈরি করব ড্রাই চিলি চিকেন। এটা আমরা সবাই প্রায় বানাতে জানি। হ্যাঁ, আমি এখানে ড্রাই চিলি চিকেন বানাচ্ছি কারণ ড্রাই চিলি চিকেনটা আমার খুবই ফেভারিট লাগে। আচ্ছা, ড্রাই চিলি চিকেন বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা আমি বাজার থেকেই কাটিয়ে এনেছি, মানে বোনলেসের পিস করিয়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে বাড়িতে নিয়ে নিজেরাও কাটতে পারেন। এবার আমি ম্যারিনেট করব। তার জন্য প্রথমেই দিলাম 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, তার সাথে দিচ্ছি 1 টিস্পুন ভরে ভরে আদা রসুন বাটা, এর সাথে দিচ্ছি ভিনেগার 1 টিস্পুন ভিনেগার, আর এবার দেব 1 টিস্পুন ডার্ক সয়া সস। চিলি চিকেন আমরা প্রায় সবাই বানাতে জানি, এটা বানানো খুব সোজা। এখন সবার বাড়িতেই চিলি চিকেন বানানো হয়ে থাকে, তাও আমি দেখাচ্ছি আমি কিভাবে বানাই। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। সামনেই ভাইফোঁটা আসছে, আর ভাইফোঁটা মানে তো খাওয়া দাওয়া তো হয়েই থাকে, আর চিলি চিকেন প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে। আচ্ছা, এবার আমি এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা বুঝে দেবেন, যেহেতু সসে নুন থাকে, চিলি সসে, টমেটো সসে, ভিনিগারে আর সয়া সসে, তাই বুঝে দেবেন। পরেও আমি একটু দেবো অবশ্য নুন। আর তারপর দিলাম একটা ডিমের সাদা অংশ, তার সাথে একটু হলুদ অংশ পড়ে গেছে, তাতে কিছু অসুবিধা হবে না। আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর এবার দিচ্ছি অ্যারারুট। আমি এটা অ্যারারুট দিয়ে কোট করব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও এটা কোট করতে পারেন, তবে অ্যারারুট দিয়ে করলে বেশি আমার ক্রিস্পি মনে হয় ভাজলে। ভালো করে কোট করে আমি এটা ম্যারিনেশনের জন্য ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি এটা তৈরি করব। তাছাড়া চিলি চিকেন বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট ফ্রাই করা পর্যন্তই একটু টাইম লাগে। এবার যখন আমি তৈরি করব তখন তার আগে একটা সস তৈরি করে নেব। সসটা আপনারা ডাইরেক্ট কড়াইতেও দিতে পারেন, আমি আলাদা করে বাটিতে তৈরি করে দিচ্ছি। তার জন্য 2 টেবিল চামচ টমেটো সস দিলাম, তার সাথে দিচ্ছি রেড চিলি সস। আপনারা চাইলে গ্রিন চিলি সসও এই জায়গায় ইউজ করতে পারেন। আমি অবশ্য রেড চিলি সস দিচ্ছি, কারণ চিলি চিকেন এগুলোতে আমার রেড চিলি সসের এই কালারটা দারুণ লাগে। এর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ এমনি সয়া সস, ডার্ক সয়া সস, আর 3-4টে কাঁচা লঙ্কা কুচি আমি একটা আলাদা বাটিতে সামান্য একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখছি, এটাও কিন্তু আমি দেব। এবার হচ্ছে চিকেন ফ্রাই করার পালা। তার জন্য আমি কড়াইতে সাদা তেল, পর্যাপ্ত পরিমাণে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের আঁচটাকে এবার লো টু মিডিয়াম করে দিচ্ছি, আর কয়েকটা করে আমি চিকেনগুলো ফ্রাই করব। এখানে একটা টিপস বলে রাখি, চিকেনগুলো আপনারা পারলে ডবল ফ্রাই করবেন। প্রথমে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবেন। যখন দেখবেন চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে তখন তুলে নেবেন, আর সবার শেষে চিকেনগুলো ডবল ফ্রাই করবেন। আমি কিন্তু ডবল ফ্রাই করেছিলাম। হ্যাঁ, এখানে ডবল ফ্রাই করাটা আর দেখাইনি, কারণ ডবল ফ্রাই করা বেশি কি দেখাবো, সেই জন্য আর ডবল ফ্রাই করাটা আর দেখাইনি। কিন্তু আমি কিন্তু ডবল ফ্রাই করেছি, আর ডবল ফ্রাই করলে কিন্তু এটা বেশ ক্রিস্পি হয়। একসাথে আমি সমস্ত চিকেনে ফ্রাই করছি না, অল্প অল্প করে আমি 2টো ব্যাচে চিকেনগুলো ফ্রাই করব। এগুলো ফ্রাই করা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রেখে দেবো। সমস্ত কিছু ফ্রাই করে নেওয়ার পর ফিরে আসবো আবার। আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই কমেন্টে বলবেন কেমন লাগলো। আমি চেষ্টা করেছি নতুনভাবে চিলি চিকেনটা করে দেখানো। এবার আমি গ্রেভিটা তৈরি করব। হ্যাঁ, আমি এখানে ড্রাই গ্রেভি বানাবো। প্রথমে
তেল কিন্তু কমিয়ে নিয়েছি, অনেকটাই কমিয়ে নিয়েছি তেল। তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি চপ জিঞ্জার আর চপ গার্লিক, বেশ কিছুটা চপ জিঞ্জার আর গার্লিক দিয়ে দিতে হবে। এটা এবার কিছুক্ষণ ফ্রাই করে নেব। এবার দিয়ে দেব শেডেড পেঁয়াজ, তারপর দেব ক্যাপসিকাম। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে আছে 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর এখানে কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভাজবেন, বেশি ভাজার দরকার নেই, যাতে ক্রাঞ্চিনেসটা চলে না যায় সেই দিকটা লক্ষ্য রাখবেন। জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও আমি বেশিক্ষণ আর ফ্রাই করবো না, এই 2-3 মিনিট ফ্রাই করলেই হবে। এবার যে সসের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, হ্যাঁ ওই সসের মধ্যে কিন্তু সামান্য একটু জল দিয়েছি, জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই সসের পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এটা আপনারা একসাথে কড়াইতেও দিতে পারেন, আমি আলাদা বাটিতে করে দিচ্ছি। আর যে ভিনিগার আর কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ভেজানোর এখানে একটাই কারণ, তাহলে আমি এটা শুনেছি কাঁচা লঙ্কার ঝালটা নাকি বেশি পাওয়া যায়, মানে ঝালটা বেশি লাগে না। আমি শুনেছি, সত্যি কিনা জানি না, আমি একজনের কাছে, আমার এক আত্মীয়ের কাছে এটা শুনেছিলাম, সে করে দেখেছি, সেই থেকেই আমি এটা করছি। এবার ফ্রাই করে নেওয়া চিকেনগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে সসের সাথে কোট করে নিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা খুবই অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না, কারণ এতগুলো টক জিনিস, টক সস পড়েছে তো, তাই একটু যাতে স্বাদটা ব্যালেন্স হয় তাই আমি এখানে একটু চিনি দিচ্ছি। এতে কিন্তু টেস্টটা ভালোই হবে। আর সামান্য একটু নুন দিচ্ছি, নুনটাও বুঝে দেবেন, নুনটা কিন্তু দরকার হলে দেবেন, কারণ সসে যথেষ্ট পরিমাণে নুন আছে। ব্যাস ভালো করে কোট করে নেওয়া হয়ে গেছে সসের সাথে। এইভাবেও আপনারা নামিয়ে পরিবেশন করতে পারেন, কিন্তু আমি এখানে সামান্য একটু কর্নফ্লাওয়ার গোলা জল দেব, সামান্য একটু, এই 1/2 টিস্পুন কর্নফ্লাওয়ার আমি এই 1/2 কাপ জলে গুলে এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস আর বেশি না, একটু জাস্ট ফুটে উঠবে, তারপরেই কিন্তু নামিয়ে ফেলবো। দেখুন সাথে সাথে কিন্তু এটা ফুটেও উঠেছে, টেনেও নিয়েছে। এবার আমি নামিয়ে ফেলবো। এই জায়গায় আপনারা সামান্য একটু পেঁয়াজ পাতা উপর থেকে গার্নিশিং করে দিতে পারেন। পেঁয়াজ পাতা আমি পাইনি আর দিইনি। ব্যাস আমি পরিবেশন করে দিয়েছি। একেবারে পারফেক্ট হয়েছিল, দারুণ হয়েছিল। আপনারাও ট্রাই করে দেখবেন। ড্রাই চিলি চিকেনের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে একটা সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশনটা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে চলে যাচ্ছি, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।